আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি পিসি রিভিউ দিব। ওনার নাম হচ্ছে ফুল রহমান। আর এটি ওনার মোবাইল নাম্বারটি হাইড করে দিলাম এখানে ওনার প্রাইভেসির জন্য। সাতক্ষীরা সদর থেকে আমাদের কাছ থেকে এই পিসিটি অর্ডার করছে। তো উনি আমার অনেক দিন যাবৎ ভিডিও দেখতো, ওনার সাথে আমার কথা হয়েছে। তো ভালো দেখে একটি পিসি দেওয়ার জন্য। পিসির প্রাইস মাত্র 5,500। আপনারা যারা 5,500 টাকা দিয়ে এসএসডি সহ 4 GB র্যাম দিয়ে কোড টু ডু ভালো মানের একটি পিসি নিতে চাচ্ছেন, মিনি পিসি, অবশ্যই আজকে এই ভিডিওটি স্ক্রিপ্ট না করে মনোযোগ দিয়ে দেখবেন। আমরা আজকে ওনারকে কী প্রোডাক্ট দিতেছি আমরা একটি শর্ট রিভিউ দিব, যাতে করে যারা কম দামে পিসি আপনারা কিনতে চাচ্ছেন ট্রেনিং সেন্টারের জন্য বা পার্সোনাল ইউজের জন্য, আমি মনে করি আপনাদের অনেকটাই উপকার হবে। তবে এই পিসিগুলো আগে ছিল 7,200, আমরা এখন একটু অফার প্রাইসে, বর্তমানে মালের দাম বেশি, তারপরও আমরা আগের থেকে 2,000 বা 2,500 টাকা কমিয়ে দিতেছি, যাতে এই প্রাইসে আপনারা পিসিগুলো কিনতে পারেন এবং এগুলো দিয়ে আপনারা যাতে ভালোভাবে সব ধরনের কাজ করতে পারেন। আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু 6 মান্থের ওয়ারেন্টি থাকে জাহাজের পিসিগুলা, আর হচ্ছে এসএসডি র্যামের 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে। আর আমরা চেষ্টা করি, আমরা যখন প্রোডাক্ট আমরা সেল করি ঢাকার বাহিরে, আমরা যখন সেল করি সবচেয়ে ফ্রেশ প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করি, কারণ বিজনেস হচ্ছে এমন একটা জিনিস, একজন কাস্টমার যদি একটি পিসি ভালো পায় তাহলে তার আরও 10 জনকে বলে প্রোডাক্টের কথা। এভাবেই বিজনেস অনেকটাই বড় হয়ে যায়, যেমন আমাদের ক্ষেত্রে সেম জিনিসটাই হয়েছে। তো এটি হচ্ছে ওনাকে আমরা এই পিসিটি আজকে পাঠিয়ে দিব, মিনি পিসি একবারে ফ্রেশ কোড টু ডু পিসি। এটি হচ্ছে 6 MB ক্যাশের প্রসেসর, 4 GB র্যাম, এবং এর যে কুলিং ফ্যান আছে, আইস কুলার খুবই ভালো মানের, 24 পিনের পাওয়ার সাপ্লাই, 4টি র্যাম স্লট এবং 4 GB র্যাম, 128 GB এসএসডি দিয়ে এইচপির যে এখন যে ব্র্যান্ড পিসিটি দেখতেছেন, আমরা কিছুদিন আগে এই পিসির রিভিউ দিছিলাম আমাদের চ্যানেলে। তো এই রিভিউ দেখার পরে উনি মূলত আমাদের কাছ থেকে এই পিসিটি অর্ডার করছে। তো আমরা আজকে এই পিসিটি পাঠিয়ে দিব। আমরা এই প্রোডাক্টটি যাইতে 2 দিনের মতো সময় লাগবে, যেহেতু উনি সাতক্ষীরা থেকে নিতেছে। আগে যাবে প্রোডাক্টটি ঢাকা থেকে সাতক্ষীরা সদরে চলে যাবে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই 5,500 টাকার পিসি কিনতে চাচ্ছেন, কোড টু ডু ফ্রেশ পিসিগুলা, মিনি পিসিগুলা, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে অথবা আমাদের যে ফেসবুক পেজ আছে আশিক কম্পিউটার ভিডি, আমাদের পেজে মেসেজ দিয়ে আমার সাথে কথা বলে আমরা এই পিসিগুলোর জন্য মাত্র 500 টাকা আমরা আগে অ্যাডভান্স নিতেছি। আর যে পিসিগুলো 5,000 টাকার বেশি, যেমন 7,500, 8,500, 10,500, এগুলোর ক্ষেত্রে আমরা আগে 1,000 টাকা অ্যাডভান্স নিই, আর এই টাকাটা কিন্তু মূল টাকার থেকে মাইনাস করে দিই। আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে যারা কম প্রাইসে পিসি কিনতে চাচ্ছে তাদের অনেকটাই উপকার হবে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।